বাবা এটা কি গন্ধ ছাড়ছে রে, কিন্তু এটা আমাকে কষ্ট করে মোটার কাছে নিয়ে যেতে হবে। ওই তো মোটা ঘুমাচ্ছে, সাবধানে করতে হবে, নয়তো আবার জেগে যাবে। এই তো এবারে ওর নাকের কাছে ধরলাম। বিরিয়ানির গন্ধ। এই কোথায় বিরিয়ানি? আমি তো ঘুমাচ্ছিলাম, মনে হয় স্বপ্নে গন্ধটা এসেছিল। বিরিয়ানির গন্ধ। মা কি গন্ধ। আরে মোটা তো আবারও ঘুমিয়ে পড়েছে। এবারে পটিটা কোথায় দিই? দাঁড়া, ওর কপালের মধ্যে রেখে দিই। ব্যাস, আবার এখান থেকে পালিয়ে যায়। আরে কি রে, কপালের মধ্যে ঠান্ডা ঠান্ডা লাগছে। আরে এটা কি? মোটা ভালো করে দেখো, টের পাবে। বাবা এটা তো পটি। ওয়াক।